হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি সহজ পদ্ধতিতে এগ চিকেন রোল বানাতে চলেছি। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। এবার ডিমটা আমি গ্রেট করছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা পারলে ময়দা অনুপাতে ডিম নেবেন। আমার বাড়িতে 3 জন খেতে, তাই দুটো নিয়েছি। দেখুন আমার ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এইবার এর সঙ্গে দেবো একটু চাট মশলা, একটু দেবো মরিচ গুঁড়ো, তারপরে অল্প একটু দেবো জিরে গুঁড়ো, এবার স্বাদ মতো দেবো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার ভালো করে মাখা হয়ে গেছে। এইবার আমি উনুনে কড়া বসে দিয়েছি, দেবো একটু তেল, কড়া গরম হলে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা একটু লাল করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা গ্রেট করে নিয়েছিলাম, এর মধ্যে চিকেনটা দেবো। চিকেনের ওপরে সামান্য হলুদ দেবো, এবার ভাজতে থাকবো। এবার আমার চিকেনটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি দেবো আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা। একটু ভালো করে কষিয়ে নিতে হবে 5-7 মিনিট। এইবার অল্প করে চিনি দেবো, এবার আলু আর গ্রেট করা ডিম একসঙ্গে মেখে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা কিছুক্ষণ নাড়তে থাকবো। বেশি আঁচে এটা করলে হবে না, লো ফ্লেমে রাখতে হবে, কারণ কড়ার নিচে ধরে যাবে।
এটা 5 থেকে 7 মিনিট নাড়ার পর এটা আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হতে দেবো। এইবার এই ফাঁকে আমি ময়দাটা মেখে নেব। প্রথমে দেবো সাদা তেল, অল্প লবণ আর অল্প চিনি। ভালো করে এটা মেখে নেব। এবার অল্প অল্প করে জল দেবো, দিয়ে খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার লিচি কেটে নেব। আমি মাঝারি সাইজ লিচি কাটছি, আপনারা পারলে বড় করেও কাটতে পারেন। জানেন তো বন্ধুরা, আমার ছোট ছেলে সব সময় ভালো মন্দের শিখুক। ওর বাড়িতে যদি নিত্য নতুন জিনিস বানিয়ে দেওয়া যায় খুব খুশি। আমি এবার একটা করে বেলে নেব পরপর। এইবার এই জল দিয়ে এই দু সাইড ভালো করে মুড়ে নেব। এবার এই সাইডটা হয়ে গেল। আমি একটু ছুরি দিয়ে হালকা একটু শেপ দিয়ে নেব। তাতে ভাজাটাও ভালো হবে। দেখুন বন্ধুরা, আমার সব রোলগুলো মোড়া হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দেবো। তেল দিয়ে এবার আমি একটা একটা ভাজতে থাকবো। লো ফ্লেমে ভেজে নিয়েছি আমি লাল করে। এবার তুলে নেব। এবার আমি তুলে নেব। এইভাবে সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, সবকটা আমার ভাজা হয়ে গেছে। এবার খাওয়ার পর্ব। এইভাবে আপনারা যদি বাড়িতে বানান, বানিয়ে বাচ্চাদের দেন, তারা খুব খুশি হবে।
বা অল্প সময়ের মধ্যেও এই জিনিসগুলো বানানো যায়। আর টিফিনে তো দিলে বাচ্চারা আনন্দেই খাবে, আপনারাও খেয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।